हेलो एवरीवन वेलकम टू अनबॉक्सिंग मैनिया 14 वेलकम टू अनदर बजेट भिडियो। सो फ्रेंड्स आज के आमी कोनो अनबॉक्सिंग भिडियो करब ना, तो आज के आमी जेटा करब এই তিনটি বাজেট স্পিকারের সাউন্ড টেস্ট। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে আমি বলবো এখানে যে তিনটি বোটের স্পিকার আছে, তো তিনটি তো ফার্স্ট স্পিকার হচ্ছে বোট 190 5 ওয়াট ব্লুটুথ স্পিকার, বোট 264 ওয়াট ব্লুটুথ স্পিকার এবং বোট কিউবয়েড 5 ওয়াট ব্লুটুথ স্পিকার। তো ফ্রেন্ডস আমি ফার্স্টে যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করব সেটি হলো বোট 190 5 ওয়াট ব্লুটুথ স্পিকার। এবং এখানে আমি আরেকটা কথা বলবো যে প্রত্যেকটি স্পিকারেরই এখানে ফুল ভলিউম দেওয়া আছে, তো আপনারা যে সাউন্ডটা শুনবেন সেটা ফুল ভলিউমে এবং প্রত্যেকটা স্পিকারই ইনডোর ইউজের জন্য। তো এই জন্য আমি আউটডোরে কোনো সাউন্ড কোয়ালিটি টেস্ট করব না, তো আমি আমার রুমের মধ্যেই তিনটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। সো লেটস স্টার্ট। You won't look after my wounds. I suppose you will never regret it. I should call myself out from now. Cause you fucking love it when I fade. Cause you won't look after my wounds. I suppose you will never regret it. I should call myself out from now. Cause you fucking love it when I fade. এরপর আমি যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করব তো সেটি হলো বোট স্টোন 260 4 ওয়াট ব্লুটুথ স্পিকার। You won't look after my wounds. I suppose you will never regret it. I should call myself out from now. Cause you fucking love it when I fade. Cause you won't look after my wounds. I suppose you will never regret it. I should call myself out from now. Cause you fucking love it when I fade. এরপর আমি যে স্পিকারটির সাউন্ড টেস্ট করব সেটি হলো বোট কিউবয়েড 5 ওয়াট ব্লুটুথ স্পিকার। Cause you won't look after my wounds.
'cause you won't look after my wounds. I suppose you will never regret it. I should pull myself out from now, 'cause you fucking love it when I fade. 'Cause you won't look after my wounds. I suppose you will never regret it. I should pull myself out from now, 'cause you fucking love it when I fade. তো আপনারা তিনটে স্পিকারেরই সাউন্ড কোয়ালিটি টেস্ট শুনলেন। তো এখানে আছে বোট স্টোন 1905 ওয়াট ব্লুটুথ স্পিকার, এখানে আছে বোট স্টোন 2604 ওয়াট ব্লুটুথ স্পিকার, এবং এখানে আছে বোট কিউবয়েড 5 ওয়াট ব্লুটুথ স্পিকার। তো আমি একটা কথাই আপনাদেরকে বলবো, তো এই যেহেতু একই প্রাইস রেঞ্জের মধ্যে এই তিনটি স্পিকার এবং তিনটি সেম ব্র্যান্ডের, তো আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব বোট 190 এবং বোট 260 এই দুটি ব্লুটুথ স্পিকার কেনার জন্য। তো আমার কাছে বোট কিউবয়েড স্পিকারটি খুব একটা ভালো লাগেনি, কারণ প্রচণ্ড শেকিং হচ্ছে স্পিকারটিতে। এছাড়া এর সাউন্ড কোয়ালিটিটাও খুব একটা ক্লিয়ার না, মিডিয়াম সাউন্ড কোয়ালিটি। তো আমি আপনাদেরকে পার্সোনালি এই দুটো স্পিকারের মধ্যে যে কোনো আপনারা একটি পারচেস করতে পারেন। এই ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন এই প্রত্যেকটি এই তিনটি স্পিকারের আলাদা আলাদা আনবক্সিং ভিডিও এবং রিভিউ ভিডিও। তো আপনারা সেখান থেকে স্পিকারগুলির আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন, এবং প্রত্যেকটি স্পিকারের পারচেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, এবং আমাদের আনবক্সিং ম্যানিয়া 14 চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন এই ধরনের কিছু নতুন নতুন ভিডিও দেখবার জন্য। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও, এবং কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে এই তিনটি স্পিকারের মধ্যে কোন স্পিকারের সাউন্ড কোয়ালিটি আপনাদের সব থেকে ভালো লেগেছে। সো ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।